শীত সবে মাত্র গেছে, গরম সবে মাত্র ঢুকছে, আর এরই মধ্যে ঘরে ঘরে জ্বর সর্দি কাশি। জ্বর সর্দিটা ঠিকঠাক হয়ে যাচ্ছে 3-4 দিনে, কিন্তু কাশি দীর্ঘ ভোগাচ্ছে, তাই তো? কাশতে কাশতে একেবারে যেন বমি হয়ে যাওয়ার জোগাড়। এর বেশ কিছু সাবধানতা বা প্রতিরোধের উপায় বলছেন চিকিৎসকেরা। খুব সহজ উপায়, খুব ঘরোয়া উপায়। আজকের ভিডিওতে সেই উপায়গুলি আপনাদেরকে জানাবো। সেটি জানাবো তো বটেই বন্ধুরা, তবে তার আগে জানতে হবে আপনাদের কেন হঠাৎ করে এই মরশুম বদলে এত তীব্র জ্বর সর্দি কাশি ঘরে ঘরে হচ্ছে। তার দুটি কারণ বলছেন চিকিৎসকেরা। এক হচ্ছে, ভালো করে বুঝুন, শীত এবার খুব বেশি পরিমাণে তীব্রভাবে পড়েছিল এবং লং টাইম রান করেছে। মানে ফেব্রুয়ারির 20-22 তারিখ, ফেব্রুয়ারির মাঝামাঝি অব্দি শীত। এটা বিগত কবে আপনারা দেখেছেন বলুন তো? এবছর সেটা ছিল। আর দ্বিতীয়টি কারণটি হলো বায়ু দূষণ প্রচন্ড পরিমাণে বেড়েছে। আর এই দুটির নিট ফলে যেটা হয়েছে, ভাইরাস, হ্যাঁ ভাইরাস এবং ব্যাকটেরিয়া খুব ভালোভাবে তারা বেঁচে থাকতে পেরেছে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দিয়ে শরীরে ঢোকার জন্য তারা রেডি। তাহলে আপনাকে কি করতে হবে? প্রতিরোধ করতে হবে, ঢাল করতে হবে, যাতে কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া আপনাকে অ্যাটাক না করতে পারে। তাহলে এই জ্বর সর্দি আর লং টাইমের কাশি থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তাহলে কি করবেন? দুটি খুব ভালো উপায় আছে, একটি ঘরোয়া উপায়, একটি ডাক্তারি উপায়। প্রথম উপায়টি হলো ডাক্তারি উপায়। কোনো ভালো চিকিৎসককে দেখিয়ে আপনি অবশ্যই নিউমোনিয়া, ইনফ্লুয়েঞ্জা বা ভাইরাল এই সমস্ত যে ভ্যাকসিন গুলো হয় সেটা চিকিৎসক আপনাকে জানিয়ে দেবেন। সেই ভ্যাকসিনটা নিয়ে নিলেই এই ধরনের মৌসুম চেঞ্জের জ্বর সর্দি কাশি থেকে আপনি মুক্তি পাবেন বা আপনার হবে না। আর দ্বিতীয় ঘরোয়া উপায়টি হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। যে দুটি খুব ভালো উপায়, একটি হলো ভালো ঘুম। আপনাকে 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ডিপ স্লিপ, গভীর ঘুমোতে হবে। ঘুম শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। আর একটা ছোট্ট ভালো উপায় বলি বন্ধুরা, সকালে উঠে যে চাটা খাচ্ছেন সেটা কিভাবে খাবেন? দুধ চিনি ছাড়া। আপনাকে একটা চা বলে দিই, সেটা খান, রোগ প্রতিরোধ ক্ষমতা আপনি আপনার শরীরে তৈরি হয়ে যাবে। তফাৎটা বুঝতে পারবেন। কিভাবে করবেন? অল্প দারচিনি, অল্প কয়েকটা লবঙ্গ, একটু আদা থেতো এবং একটা গোলমরিচ আর একটা তেজপাতা, ব্যাস। এই 5টা জিনিস আছে তো আপনার রান্নাঘরে? আমি জানি এটা প্রত্যেকের রান্নাঘরেই আছে, বাঙালিদের রান্নাঘরে তো আছেই। তাহলে এই 5টা জিনিস অল্প অল্প পরিমাণে ভালো করে প্রথমে জলে ফুটিয়ে নিন। চা পাতাটা আগে দেবেন না, প্রথমে জলে ভালো করে ফুটিয়ে নিন এবং তারপর সেটির মধ্যে যখন একদম চা হিসেবে খাবেন, যখন বেশি করে জলটা দেবেন, জলটা একটু ফুটিয়ে কমাবেন, মানে রসটা যেন বেরিয়ে আসে। তারপর একটু চা পাতা দিয়ে জাস্ট একটু হালকা চাপা রেখে সেটি ছেঁকে আপনারা খেয়ে নিতে পারেন। এটা দিনে 2 থেকে 3 বার আপনি খেতে পারেন। তাতে কিন্তু এই যে শরীরের সমস্যাগুলি, জ্বর সর্দি কাশি, শরীরের যে ইমিউনিটি বুস্ট আপ, শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, সেটা কিন্তু চিকিৎসকেরা বলছেন খুব ভালো মতো তৈরি হয়ে যায়। আর এটা গলা, থ্রোট ইনফেকশন বা এই যে জ্বর সর্দি কাশিতে এই জায়গাগুলোর যে কষ্ট না, সেটাতে খুব ভালোভাবে রিলিফ দেয়। তাহলে বন্ধুরা, কেমন লাগলো ঘরোয়া টিপসটি? 8 ঘন্টা ঘুম আর সঙ্গে সারাদিনে 2 থেকে 3 বার এই চাটি আপনি খান। অনেকেই অবশ্য বলবেন দুধ বা চিনি, না, কোনো উপকার হবে না। এতে যদি আপনি দুধ বা চিনি দেন, সেই উপকারটা আপনি কিন্তু পাবেন না। তাই বন্ধুরা, একটু কষ্ট করুন। ভালো থাকতে গেলে একটু তো ভালো নিজের কথা চিন্তা করতে হবে, তাই একটু কষ্ট করতে হবে। খেয়ে দেখুন না, খুব ভালো লাগে। আমি নিজে খাই, হ্যাঁ, 2-4 দিন এটা আপনার খারাপ লাগবে, কিন্তু বন্ধুরা শুধু এই সিজন চেঞ্জের মৌসুমটা নয়, সারা বছর আপনি এটা খান। হ্যাঁ, যদি না আপনার কোনো বড় সমস্যা থেকে থাকে, কিডনি, হার্ট, এই সমস্ত কোনো বড় ওষুধ চলছে, তাহলে একটু চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। জেনারেলি এটা কিন্তু যাদের বড় কোনো রোগ নেই তারা এটা খেতেই পারে। কেমন লাগছে এই ঘরোয়া টিপসগুলো? প্রচুর সাড়া আপনাদের কিন্তু দিতে হবে, তার কারণ এই হেলথ ফার্স্ট আমি আপনাদের জন্যই কিন্তু আনার সাহস পেয়েছি। আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা আমার একান্ত পথ চলার সাথেও। তাই বন্ধুরা, প্লিজ হেলথ ফার্স্টকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘরোয়া টিপস দেবো আপনাদের, বাড়ি বসে কিভাবে সুস্থ থাকবেন, এবং সঙ্গে পাবেন সুচিকিৎসকদের পরামর্শ। আজকে সাবস্ক্রাইব করে রাখুন হেলথ ফার্স্ট এবং বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। মনে রাখবেন, হেলথ ফার্স্ট, স্বাস্থ্য সবার আগে। ভালো থাকুন।